এটা হচ্ছে কিয়ামের BL002। দেখেন এই যে কেটলিটি আছে এটা কিন্তু অন্যান্য কেটলি থেকে একদমই আলাদা, কারণ বাজারে বর্তমানে আপনি অনেক কেটলি পাবেন, সেগুলোতে এমন গ্লাস বডি আপনি কখনোই পাবেন না। এটা বিল কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ গ্লাস এখানে, এবং এটা টেম্পার্ড গ্লাস, কোনো ধরনের হিটিং ইস্যুতে এটা ব্লাস্ট বা ভেঙে যাওয়ার কোনো ইস্যু নাই, তার জন্য 1 বছরের ওয়ারেন্টি তো আছেই। এখানে এটা ডিজাইনটা খুবই প্রিমিয়াম, মানে টোটালি ডিফারেন্ট। আবার এটার যে মানে ক্যাপাসিটি 1.8 লিটার, সেটা অনেক হিউজ। এখানে দেখেন লেখা আছে 1.8 লিটার ম্যাক্স, আপনি এই পর্যন্ত দিবেন, বাকিটা মনে করেন এটা যখন হিট হবে স্পেসটা রাখা হয়। এই হচ্ছে বাটন, একটা নির্দিষ্ট টেম্পারেচার যাওয়ার পরে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। এটাকে যদি আমরা একটু ওপেন করে দেখাই, মানে সিস্টেমটা এতটাই সুন্দর। এখানে ইন্টিগ্রেটেড একটা ছেঁকনি দেওয়া আছে, সো এটাতে আপনি যদি চা পাতিও করেন সেটা এটার মধ্যেই থেকে যাবে। তো এটা হচ্ছে কিয়াম BL002 বেস্ট কেটলি, এটাই সব থেকে বেশি আমাদের কাছে সেল হয়ে থাকে।